হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মন অ্যান্ড মুনস ডায়েরি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি কুন্দ্রির রেসিপি। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। এখানে আমি কুন্দ্রিগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি এগুলো কেটে নেব। দেখো, কুন্দ্রিগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে 4 ভাগ করে কেটেছি। আর নিয়েছি আলুটাও পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। ফোড়ন দিয়ে দিলাম সাদা জিরে। এবার জিরেটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম কুচি পেঁয়াজটা একটু বেশি লাগবে এই রেসিপিটাতে। আমি 3টে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভালো করে আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজের কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলু। এবার আলু আর পেঁয়াজ আমি একসাথে ভালো করে আবার ভেজে নিচ্ছি। আলুটা আমি 5 মিনিটের মতো সাঁতলিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে। দিয়ে দিচ্ছি একটু নুন। আমি 5 মিনিটের মতো আলুটা সাঁতলানোর পর দিয়ে দিলাম কুঁদরিগুলো। এইবার কুঁদরিগুলো আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি আলুতেও নুন দিয়েছিলাম, এখনও নুন দিচ্ছি। দিয়ে দেব হলুদ পাউডার। দিয়ে দিচ্ছি ধনে পাউডার। এবার আমি সব উপকরণগুলো একসাথে ভালো করে সাঁতলিয়ে নেব। আর এই রান্নাটা একদম ঢেকে ঢেকে করতে হবে। আমি এক্সট্রা জল দেব না, যেহেতু এটা একটু ভাজা ভাজা টাইপ হবে। জিনিসটা খেতে দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, এটা পরোটার সাথে, লুচির সাথে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। ভালো করে সাঁতলিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢেকে 10 মিনিটের জন্য হতে দেব। কিন্তু 10 মিনিটের মধ্যে আমি উঠিয়ে দুবার নাড়িয়ে দিয়েছি, নাহলে নিচে লেগে যাবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে করছি রান্নাটা। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবার ঢেকে রাখবো আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর তুলে নিলাম। তো আমার কুঁদরি আর আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে আমি এখন ধনেপাতা দিয়ে দিলাম।
খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা একবার এরকম সিম্পল প্রসেসে করে খেও, খুব ভালো লাগবে। এবার ধনে পাতার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আবার আমি ঢেকে রাখলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। তো আমার রেডি টু সার্ভ। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং। বাই বাই।